थैंक यू एंड वेलकम ऑल अगेन टू माय क्लास। आज के अमरा ग्रेविटेशन अर्थात महाकर्ष अध्याय किछु इम्पोर्टेंट न्यूमेरिकल प्रॉब्लम्स माने गणितिक समस्यार समाधान करब जेगुली आगामी नीट बा क्लास इलेवेन परीक्षार जन्य विशेष भावे गुरुत्वपूर्ण एवं ये महाकर्ष अध्याय न्यूमेरिकल प्रॉब्लम्सगुली समाधान करार जन्य जे विशेष विशेष सूत्र बा फर्मूला प्रयोजन सेगुली बोर्डर एदिके आमी लिखे रेखेछि एदेर सहायताय एई न्यूमेरिकल प्रॉब्लम्सगुली समाधान करब। तो प्रथमेई एक नम्बर न्यूमेरिकल प्रॉब्लम्स की रयेछे, दुटी एम भरेर ओ आर व्यासार्धेर सदृश गोलक परस्परके स्पर्श करे रयेछे, तादेर पारस्परिक महाकर्ष बल निर्णय करे देखाओ जे एफ प्रोपोर्शनल टू आर टू दि पावर फोर, जो महाकर्ष बल एफ है से प्रोपोर्शनल टू आर टू दि पावर फोर प्रमाण कर देखाते हैं। तो एक नम्बर अंकटी हमें समाधान करब, दूटी सदृश गोलक उभयर ही भर एम उभयर ही व्यासार्ध आर परस्पर स्पर्श कर रही है, तो ये एक गोलक और ये एक गोलक उभयर ही व्यासार्ध आर कोड़े, ये गोलकर भर एम ए गोलकर भर एम, इधर मध्य पारस्परिक महाकर्ष बल एफ न्यूटन सूत्र अनुजाई जी एम एम बाय डिस्टेंस स्क्वायर, तो मैं लिखते पारी अतः महाकर्ष बल इधर मध्य पारस्परिक महाकर्ष बल एफ इजुकल टू जी एम एम डिस्टेंस स्क्वायर, डिस्टेंस बोलते एर केंद्रबिंदु एर केंद्रबिंदुर मध्य दूरत्व आर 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 मिले टू आर, तो टू आर एर होल स्क्वायर समान जी एम स्क्वायर बाय फोर आर स्क्वायर। एखानेई शेष करे दिले हबे ना, कारण एदेर परस्पर स्पर्शे रयेछे पारस्परिक दूरत्व तादेर आकारेर तुलनाय बा आयतनेर तुलनाय अनेक बड़ो ना, जे एई भरके आमरा बिंदु भर मने करब। न्यूटनेर जे महाकर्ष सूत्रे एम एवं एम ओन एम टू रयेछे सेगुलो बिंदु भर, किन्तु एखाने बिंदु भर हिसाबे भावा जाय ना, कारण तादेर आयतनेर तुलनाय आकारेर तुलनाय दूरत्व अनेक बेशी नय, ताई आमरा एखाने एमेर मान बसाबो। एमेर मान बोलते जदि एदेर घनत्व गोलक दुटी सदृश एवं तादेर घनत्व जदि रो हय ताहले एमेर मान कि भर इजुकल टू कि हबे आयतन इंटू घनत्व समान भर, तो आयतन होच्छे फोर अपन थ्री पाई आर किूब और घनत्व दिए करलम रो दिए, तेल ये मानटी एखे बसाते हैं, तेल ये मानटी जो एखे बसाई तेल की हबे जी फोर अपन थ्री पाई आर किूब रो एम एर स्कोयर छो एम एर स्कोयर दिलम नीचे फोर आर स्क्वायर, तेल पर हे जी षोलो तीनटा नीचे चले आस पाई स्क्वायर आर टू दि पावर सिक्स रो स्क्वायर नीचे आर स्क्वायर, तेल फोर अपन नाइन जी पाई स्क्वायर ऊपर आर टू दि पावर सिक्स नीचे आर स्क्वायर आर स्क्वायर बाद गेले ऊपरे आर टू दि पावर फोर संगे एक रो, फोर बाय नाइन कन्स्टैंट जी कन्स्टैंट पाई कन्स्टैंट रो होच्छे इटार क्षेत्र कन्स्टैंट, तेल एखान थेके लिखते पारि के इंटू आर टू दि पावर फोर बा एफ प्रोपोर्शनल टू आर टू दि पावर फोर।
नेक्स्ट दुई नम्बर समभरेर दुटी वस्तु कणा एखाने किन्तु वस्तु कणा बोले दिएछे पारस्परिक महाकर्ष बलेर प्रभावे आर व्यासार्धेर वृत्तपथे प्रदक्षिण करले प्रतिटी वस्तु कणार बेगेर मान कत दुटी वस्तु कणा रयेछे ए एकटी वस्तु कणा ए एकटी वस्तु कणा समभरेर एटाओ मने करलाम एम भर एटाओ मने करलाम एम भर तारा कि करछे महाकर्ष बलेर पारस्परिक प्रभावे तारा वृत्तपथे परिभ्रमण करछे आर व्यासार्धेर वृत्तपथे तो एदेर संयोग करि सरल रेखा एटा एओ वृत्तपथे घुरछे एभाबे करे घुरछे एदिके एकटा भर एदिके एकटा भर एभाबे घुरछे तो रेडियस कि हबे सेंटरटा हबे माझखाने सेंटरटा हबे माझखाने तार माने एटा होच्छे आर एदिकेओ होच्छे आर एटा होच्छे केंद्रबिंदु ओ ओके केंद्र करे घुरछे तार माने एटा एदिक थेके घुरे एई पथे घुरछे दुजोनेई এদিকে একটা আর এদিকে একটা সমান ভর বিশিষ্ট বস্তুর বস্তুকণা রয়েছে তো তাই যদি হয় তাহলে বলছে প্রতিটি বস্তুর বেগের মান কত এটা মনে করলাম এ বস্তু বস্তুকণা এটা মনে করলাম বি বস্তুকণা তো পারস্পরিক মহাকর্ষ বল কত যে মহাকর্ষ বল বৃত্তপথে ঘোরানোর জন্য প্রত্যেকটা বস্তুর অভিকেন্দ্র বলের প্রয়োজন এই অভিকেন্দ্র বলের প্রয়োজন বৃত্তপথে ঘোরানোর জন্য আর সেই অভিকেন্দ্র বল যোগান দিচ্ছে মহাকর্ষ বল তো এখানে আমরা অঙ্কটি এভাবে করতে পারি ধরি বস্তু কণা দুটির ভর समान एम अतएव तादेर मध्य महाकर्ष बल समान कि हबे व्यासार्ध जदि आर हय एदिके एकटा भर एदिके भर घुरछे तो व्यासार्ध आर होले माने कि पारस्परिक दूरत्व कत शुधु आर ना पारस्परिक दूरत्व होच्छे टोयाइस आर তাহলে মহাকর্ষ বল হবে জি এম এম ডিভাইড বাই টুয়াইস আর এর হোল স্কোয়ার সমান হচ্ছে জি এম স্কোয়ার ডিভাইড বাই ফোর আর স্কোয়ার এটা মহাকর্ষ বল এবার এই বস্তুটারও থাকবে অভিকেন্দ্র বল এই বস্তুটারও থাকবে অভিকেন্দ্র বল তবে যে কোনো একটা বস্তুকে যদি বিবেচনা করি যদি এ বস্তুকণাকে বিবেচনা করি তাহলে অভিকেন্দ্র বল কত এই বলটাকে আমরা এফ জি হিসেবে চিহ্নিত করি প্রতিটি বস্তুর প্রতিটি বস্তুকণার অভিকেন্দ্র বল সেন্ট্রিপেটাল ফোর্স মানে এফ সি ইজ ইকুয়াল টু কি এম ভি স্কোয়ার বাই আর ভি যদি তাদের বেগ হয় এম ভি স্কোয়ার বাই আর আর মানে সেন্টার থেকে দূরত্ব নিতে হবে এখানে সেন্টার থেকে দূরত্ব এই বস্তুকণারও আর এই বস্তুকণারও আর তাই এ বা বি কে বিবেচনা করি বা দুটাকে একসঙ্গে বলি না কেন প্রতিটি বস্তুকণার অভিকেন্দ্র বল এফ সি ইজ ইকুয়াল টু এম ভি স্কোয়ার বাই আর এই এম ভি স্কোয়ার বাই আর এই বস্তুকণারও অভিকেন্দ্র বল এরও অভিকেন্দ্র বল আর এই যে মহাকর্ষ বল এই মহাকর্ষ বলে এই বস্তুটিকে এ আকর্ষণ করছে এই বস্তুটিকে এ আকর্ষণ করছে দুজনেই এই মহাকর্ষ বল উপলব্ধি করছে এবং তাদের অভিকেন্দ্র বল এটা তাই অভিকেন্দ্র বল আর মহাকর্ষ বল পরস্পরকে সমান করলেই ভিয়ের মানটা পাওয়া যাবে অতএব এফ সি সমান হচ্ছে এফ জি সেন্টিপেটাল ফোর্স আর গ্র্যাভিটেশনাল ফোর্স সমান করলাম তো
তাহলে সেন্টিপেটাল ফোর্স হচ্ছে এম ভি স্কোয়ার বাই আর, গ্র্যাভিটেশনাল ফোর্স হচ্ছে জি এম স্কোয়ার বাই ফোর আর স্কোয়ার। তাই যদি হয় এখান থেকে ভি কী পাচ্ছি, ভি স্কোয়ার সমান হচ্ছে জি এম স্কোয়ার ডিভাইডেড বাই ফোর আর স্কোয়ার, আর এম আর আর এখানে গিয়ে উল্টে যাবে, আর উপরে এম নিচে, এম আর এম কাটলো আর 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 কাটলো, বা ভি ইজ ইকুয়াল টু রুট ওভার অফ জি স্মল এম দেওয়া ছিল বাবা, জি এম বাই ফোর আর, আর নিলাম ফোরকে রুট করলে এখানে টু হয়ে যাবে, তাহলে হাফ রুট জি এম বাই ক্যাপিটাল আর। এটাই হচ্ছে প্রত্যেকটি বস্তুকণার গতিবেগের মান, মানে দ্রুতি, স্পিড। দশ কেজি ও হাজার কেজি ভরের দুটি বস্তুকণা পরস্পর দুই মিটার দূরে অবস্থিত, তাদের সংযোগকারী রেখার কোন বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে। মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য মানে মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য বলতে, একক ভরের বস্তু রাখলে যে মহাকর্ষ বল অনুভব করে সেটি হচ্ছে ক্ষেত্র প্রাবল্য। তো এখানে দুটি বস্তুকণা রয়েছে দশ কেজি আর হাজার কেজি দুই মিটার দূরে। তো এখানে মনে করলাম দশ কেজি আর দুই মিটার দূরে এখানে মনে করলাম হাজার কেজি, আর এটা হচ্ছে দশ কেজি। তো দশ কেজি আর হাজার কেজির সংযোগকারী রেখার কোন বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে। মনে করলাম এই পি বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য, কেন? এখানে একটি একক ভর রাখলে এদিকে আকর্ষণ করবে, একক ভরের বস্তু রাখলে এই ভরটি এদিকে আকর্ষণ করবে, দুটি আকর্ষণ যদি পরস্পর সমান হয় তাহলে এখানে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য। অর্থাৎ মনে করলাম একক ভরের বস্তু রাখলে এদিকে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য এই ভরের জন্য ই ওয়ান, এই ভরের জন্য মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য হচ্ছে ই টু। তো ই ওয়ান এবং ই টু যদি মানে সমান হয়, ডিরেকশনে বিপরীত, এই মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য যদি মানে সমান হয় ডিরেকশনে বিপরীত, তাহলে পরস্পরকে প্রতিমিত করে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে। মনে করলাম দশ কেজি থেকে এই বিন্দুটার দূরত্ব হচ্ছে এক্স, এটা এক্স দূরত্ব মনে করলাম, তাহলে এটা কী হবে, টোটালটা হচ্ছে দুই মিটার, তাহলে এটা কী হবে, টু মাইনাস এক্স এত মিটার, এটা হচ্ছে পি বিন্দু। তাহলে তিন নম্বর অঙ্কটা, দশ কেজি থেকে ধরি দশ কেজি ভর থেকে এক্স মিটার দূরে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য, এই বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য। অতএব ই ওয়ান ইজ ইকুয়াল টু ই টু, মানে হচ্ছে ই ওয়ান আর ই টু সমান। লিখতে পারি এখানে যে দশ কেজি ভরের জন্য এই বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য ই ওয়ান, থাউজেন্ড কেজি ভরের জন্য এই বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য ই টু উল্লেখ করা যায় ইচ্ছা করলে। এবার ই ওয়ান ক্ষেত্র প্রাবল্য কি, মহাকর্ষ বল একক ভরের, তাহলে এই ভর হচ্ছে দশ কেজি, ফর্মুলাটা হচ্ছে ই এর ফর্মুলা হচ্ছে গিয়ে জি এম বাই এক্স স্কোয়ার বা আর স্কোয়ার, এখানে নিশ্চয়ই দেওয়া আছে জি এম বাই আর স্কোয়ার মহাকর্ষ ক্ষেত্র প্রাবল্য। তাহলে এই ভরের জন্য এখানে ক্ষেত্র প্রাবল্য কত, এখানে একক ভরের বস্তু রাখা হয়েছে জি এম এম বাই এক্স স্কোয়ার, এবার একক ভর রাখলে এক টাইমের মান ওয়ান, তাহলে জি এম বাই এক্স স্কোয়ার একটা ভরের মান হচ্ছে ওয়ান,
এখানে একক ভর রাখলেই তাকে বলে মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল। তাহলে এটার জন্য মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল কত? জি ইন্টু 10 কেজি বাই ডিস্টেন্সের স্কোয়ার মানে এক্স স্কোয়ার। আর ই টু কত? এই 1000 কেজি, তাহলে জি এটা হচ্ছে 1000 কেজি, আর ডিস্টেন্স কত? এখান থেকে এটা ডিস্টেন্স 2 - x, 2 - x তার হোল স্কোয়ার। উভয়কে সমান করতে হবে শর্তানুসারে। মহাকর্ষ ক্ষেত্রফল শূন্য হতে গেলে দুজনে সমান হবে। ই ওয়ান ইজ ইকুয়াল টু ই টু বা জি ইন্টু 10 / x² ইজ ইকুয়াল টু জি ইন্টু 1000 / 2 - x হোল স্কোয়ার। এখান থেকে জি জি মূল্য 10, শূন্য মূল্য, তাহলে 2 - x / x হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু 100 বা 2 - x / x ইজ ইকুয়াল টু +-10। তাই যদি হয় এখান থেকে এখানে আসি, তাহলে 2 - x / x ইজ ইকুয়াল টু +10 যদি হয়, তো এখান থেকে 2 - x ইজ ইকুয়াল টু 10x বা 2 ইজ ইকুয়াল টু 11x বা x ইজ ইকুয়াল টু 2/11 এত মিটার। 10 কেজি ভর থেকে x মিটার দূরে, তাই 10 কেজি ভর থেকে 2/11 মিটার দূরে মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল শূন্য হবে। আর যদি -10 ধরি, -10 ধরলে 2 - x / x ইজ ইকুয়াল টু -10 বা 2 - x ইজ ইকুয়াল টু -10x আর -9x ইজ ইকুয়াল টু 2x ইজ ইকুয়াল টু -2/9, যেটা অসম্ভব। নেগেটিভ আসছে, অসম্ভব, উল্টো দিকে হবে না। তাহলে উত্তর হচ্ছে 2/11 এত মিটার। তবে এটার একটা শর্টকাট ফর্মুলাও রয়েছে। আচ্ছা, পরের অঙ্কটাতে আমরা শর্টকাট ফর্মুলাটা প্রয়োগ করব। শর্টকাট ফর্মুলা কি? যে ভর থেকে কত দূরে মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল শূন্য, সেই ভরকে আমরা এম ওয়ান ধরবো, বা ক্ষুদ্রতম ভরটাকে এম ওয়ান ধরবো। তাহলে এক্সের মান ডাইরেক্ট বার হবে √M1/√M1+√M2 ইন্টু মোট দূরত্ব 2/r। এই ফর্মুলা থেকে শর্টকাটে আমরা মানটি বার করতে পারি। যেমন এটার ক্ষেত্রে যদি বার করতাম তাহলে কী হতো? যাচাই যদি করি, এটা হচ্ছে 10, নিচে হচ্ছে √10, এম টুর মান হচ্ছে 1000, তাহলে √1000 ইন্টু আর এর মান হচ্ছে 2 মিটার দূরে রয়েছে। তাহলে √10 দিয়ে যদি ভাগ করি, 1 1, এটাকে √10 দিয়ে ভাগ করলে 100, √100 মানে 10 ইন্টু 2, তোমার 2/11 মিটার এখানে আসছে। √10 দিয়ে ভাগ করলে উপরে 1, এটা 1, √10 দিয়ে ভাগ করলে এটা √100 বাজবে, √100 মানে 10 হবে, তা 2/11 মিটার। তো শর্টকাটও করা যায়, অথবা জেনারেল নিয়মে কনসেপচুয়ালি এটা করা যায়। নেক্সট 4 নম্বরটি, পৃথিবীর ভর এবং ব্যাসার্ধ এম এবং আর, আর চাঁদের ভর পৃথিবীর ভরের 81/1 ভাগ মানে m/81, এবং পৃথিবী ও চাঁদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 60 আর, আর যেখানে রেডিয়াস অফ আর্থ, তাহলে চাঁদ থেকে কত দূরে মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল শূন্য হবে। এখানে চাঁদ রয়েছে, এখানে পৃথিবী রয়েছে, পৃথিবীর আর চাঁদের কেন্দ্রদের মধ্যে দূরত্ব কত? 60 আর, আর হচ্ছে রেডিয়াস অফ আর্থ, এটা পৃথিবী, এটা হচ্ছে চাঁদ, এর ভর কত? পৃথিবীর ভর এম হলে এর ভর হচ্ছে m/81। তো
তাহলে সংযোগকারী রেখায় কোন বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে? মনে করলাম চাঁদ থেকে এক্স মিটার দূরে, মিটারতে মিটার কিলোমিটার এখানে নেই, মিটার সরি এখানে শুধু চিহ্ন দিয়ে রয়েছে। মনে করলাম চাঁদ থেকে এক্স দূরে পি বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য, তার মানে এই বিন্দুতে একক ভর রাখলে এদিকে ক্ষেত্র প্রাবল্য ই ওয়ান, এদিকে ক্ষেত্র প্রাবল্য ই টু, এরা পরস্পর সমান। তো আমরা শর্টকাট পদ্ধতি দিয়েও করতে পারি। শর্টকাট কি পদ্ধতি? যে ধরি চাঁদ থেকে বা চাঁদের কেন্দ্রবিন্দু থেকে x দূরে মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল্য, পৃথিবী এবং চাঁদের যৌথ ক্রিয়ায় মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল্য শূন্য। অতএব এক্স ইজুক্যাল টু কি করে বার করব? নিয়ম হচ্ছে ছোট ভট্টির রুট উপরে, নিচে ছোট ভট্টির রুট প্লাস বড় ভট্টির রুট ইন্টু মোট দূরত্ব। তো ছোট ভর কি? চাঁদ এম বাই 81, নিচে ছোট ভর তাহলে এম বাই 81, এখানে বড় ভর মানে এম ইন্টু মোট দূরত্ব 60 আর, এটা হিসাব করলে যা হবে সেটাই হচ্ছে চাঁদ থেকে তত দূরে মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল্য শূন্য। করার বুদ্ধি কি? রুট এম বাই 81 দিয়ে উপর নিচে ভাগ, তাহলে এটা হয়ে গেল 1, এটা হয়ে গেল 1, আর এখানে এমকে এম বাই 81 দিয়ে যদি ভাগ করি রুটের ভিতরে তাহলে 1, নিচে হচ্ছে এটা একবার করে দিলাম 1 প্লাস 9, 81 টা উপরে চলে যাবে, এম এম কাটে গেলে 81 এর রুট করলে 9 হয়, 1 প্লাস 9 ইন্টু 60 আর, তার মানে 10 আর ষাট কাটাটি করলে 6 আর, 60 আরের মধ্যে এখান থেকে চাঁদের কেন্দ্রবিন্দু থেকে 6 আর দূরে, আর বলতে রেডিয়াস অফ আর্থ, রেডিয়াস অফ আর্থ কত? 6400 কিমি, তো 6 ইন্টু 6400 কিমি দূরে এই বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে। তো 6 আর হচ্ছে অ্যান্সার। নেক্সট 5 নম্বর নিউমেরিক্যালস, অত্যন্ত ইন্টারেস্টিং। একটি এম ভরের ও এল দৈর্ঘ্যের সুষম দণ্ড থেকে এ দূরের কোনো বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করো। ওই বিন্দুতে এম ভরের ক্ষুদ্র বস্তু থাকলে তার উপর মহাকর্ষীয় বলই বা কত? তো একটা সুষম দণ্ড যার দৈর্ঘ্য হচ্ছে এল, এল দৈর্ঘ্যের সুষম দণ্ড যার ভর হচ্ছে এম, সেই দণ্ড থেকে এ দূরত্বে, এখান থেকে এ দূরত্বে একটা বিন্দু মনে করলাম পি রয়েছে, এই বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল্য সমান কত? গ্র্যাভিটেশনাল ফিল্ড ইন্টেন্সিটি কত হবে এ দূরত্বে? তো এখানে দণ্ড রয়েছে, বিন্দু ভর না, তাই আমরা এটাকে বিন্দু ভর হিসাবে মনে করতে পারি যে এটার টোটাল মাস এখানে কেন্দ্রীভূত রয়েছে, তাহলে মোট দূরত্ব হচ্ছে এ প্লাস এল বাই টু, ভর হচ্ছে এম, তাই জি এম আর এ প্লাস এল বাই টু এই মোট দূরত্বের স্কোয়ার করব তাহলে ই জি পেয়ে যাব, এটা ভুল। তার কারণ হচ্ছে এখানে ভরটা হচ্ছে ডিস্ট্রিবিউটেড, এখানকার ভরের দূরত্ব আলাদা, এখানকার ভরের দূরত্ব আলাদা, এখানকার ভরের দূরত্ব আলাদা, সেন্টার অফ মাসের কনসেপ্টে এটাকে করা যাবে না। তাহলে এটা কী করে করব? এটাকে ইন্টিগ্রেশনের মাধ্যমে করতে হবে। যে মনে করলাম এই বিন্দু থেকে এক্স দূরে একটা ডিএক্স দৈর্ঘ্যের, ক্ষুদ্রাতে ক্ষুদ্র ডিএক্স দৈর্ঘ্যের স্ট্রিপ নেব যার ভর হচ্ছে ডিএম,
কত দূরে x দূরে এই বিন্দু থেকে x দূরে একটা dx দৈর্ঘ্যের স্ট্রিপ নেব যার ভর হচ্ছে dm এই এত ক্ষুদ্র dx যে এখানে যে dm ভর রয়েছে তার সাপেক্ষে এখানে আমরা গ্র্যাভিটেশনাল ফিল্ড ইনটেনসিটি বার করতে পারি ওই ফর্মুলা দিয়ে জি ডিএম বাই এক্স স্কোয়ার তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার অঙ্কের সমাধান যে ধরি পি বিন্দু থেকে এই বিন্দুটা মনে করলাম পি বিন্দু ধরি পি বিন্দু থেকে এক্স দূরে দণ্ডের একটি অতি ক্ষুদ্র ভর ডিএম নেওয়া হলো যার দৈর্ঘ্য ডিএক্স ডিএক্স দৈর্ঘ্যের আর ডিএম ভরের একটা অংশ নেওয়া হলো এই দণ্ড থেকে অতএব ডিএম ভরের জন্য ডিএম ভরের জন্য পি বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল কত কি হবে ডিই জি ডিএম বাই দূরত্ব এক্স স্কোয়ার অতএব মোট দণ্ডের জন্য মহাকর্ষীয় ক্ষেত্র প্রবল কি হবে ই সমান ইন্টিগ্রেশন অফ ডিই সমান ইন্টিগ্রেশন অফ জি ডিএম ডিভাইড বাই এক্স স্কোয়ার এবার নিচে আছে এক্স স্কোয়ার এটা আছে ডিএম তাই ইন্টিগ্রেশন করা যাবে না ডিএম কে এক্স এর সাপেক্ষে কনভার্ট করতে হবে তাহলে ই সমান ইন্টিগ্রেশন অফ জি ডিএম কে যদি কনভার্ট করতে চাই কিভাবে করব ডিএক্স দৈর্ঘ্যের ভর এটা তাহলে এল দৈর্ঘ্যের ভর হচ্ছে এম অতএব ডিএক্স দৈর্ঘ্যের ভর কত হবে ডিএক্স দৈর্ঘ্যের ভর হবে এম বাই এল ইন্টু ডিএক্স অতএব ডিএম সমান হচ্ছে এম বাই এল ইন্টু ডিএক্স তাই তো মোট দৈর্ঘ্য হচ্ছে এল তার ভর যদি এম হয় তাহলে ডিএক্স দৈর্ঘ্যের ভর এম বাই এল ইন্টু ডিএক্স সেটা কি সেটা আর কিছু নেই সেটাই ডিএম ডিএক্সের ভর ডিএম তাহলে ডিএম এর জায়গায় এটা লেখা যাবে তাহলে জি এম ডিএক্স নিচে হচ্ছে এল আর এখানে ছিল এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন কোথা থেকে কোথায় করব এখান থেকে শুরু হবে রডটা এখানে গিয়ে শেষ হবে তো পি থেকে এটার দূরত্ব হচ্ছে এ তাই এক্সের মান এ দিয়ে শুরু এক্সের বৃহত্তম মান এ প্লাস এল এটা এল এটা এ এ প্লাস এল তো এটা হবে এ প্লাস এল লোয়ার লিমিট হচ্ছে এ আপার লিমিট হচ্ছে এ প্লাস এল এটা ইন্টিগ্রেশন করব তাহলে কি হবে জি এম বাই এল বাইরে বেরিয়ে গেল ডিএক্স বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে ওয়ান অপন এক্স মাইনাস এ এল প্লাস এ মাইনাস আছে তাই লিমিটটাকে পাল্টাপাল্টি করে নেওয়া যায় তাহলে জি এম বাই এল মাইনাস থাকা যদি লিমিট পাল্টাপাল্টি করবো কী হবে এটা উপরে চলে গেল মাইনাসের জন্য তাহলে ওয়ান আপন এ মাইনাস ওয়ান আপন এল প্লাস এ এটা হবে মাইনাসের জন্য লিমিটটাকে পাল্টাপাল্টি করা যায় তাহলে এটা হলো এখান থেকে যদি এখানে আসি তাহলে ই ইজুক্যাল টু জিএম বাই এল
ওটা হচ্ছে এল প্লাস এ এদিকে মাইনাস এ, তাহলে হচ্ছে উপরে এল আর নিচে হচ্ছে এ ইন্টু এল প্লাস এ, এল এল এ কাটলো, তাহলে জি এম নিচে হচ্ছে এ ইন্টু এ প্লাস এল, এটাই হচ্ছে অ্যান্সার ই এর মান। তো ই এর মান যদি এটা হয় তাহলে এম ভরের বস্তু থাকলে তার উপর প্রযুক্ত মহাকর্ষীয় বল কত, এফ ইজুক্যাল টু এম ইন্টু ই, তাহলে এম ইন্টু ই মানে হচ্ছে জি এম এম এ ইন্টু এ প্লাস এল, এটা হচ্ছে মহাকর্ষীয় বল হবে। এটাও শর্টকাটে করা যায়, কিভাবে, মিনিমাম দূরত্ব আমাদের মহাকর্ষীয় ক্ষেত্রফলের ফর্মুলা কি, জি এম বাই আর স্কোয়ার, এই আর স্কোয়ারকে আর ওয়ান ইন্টু আর টু ধরো, আর ওয়ানের জায়গায় ক্ষুদ্রতম দূরত্ব বসাও, ক্ষুদ্রতম দূরত্ব রডের শুরুতে ক্ষুদ্রতম দূরত্ব হচ্ছে এ, তাহলে আর ওয়ানের জায়গায় এ বসাবো, আর টুর জায়গায় বৃহত্তম দূরত্ব, তাহলে এ প্লাস এল বৃহত্তম দূরত্ব, এইভাবে আমরা ই এর মানটা শর্টকাটে বার করতে পারি। ই এর মানটা শর্টকাটে বলতে জি এম ডিভাইড বাই এ ইন্টু এ প্লাস এল, ক্ষুদ্রতম দূরত্ব বৃহত্তম দূরত্ব, যদি এরকম অঙ্ক থাকে। নেক্সট ছয় নম্বরটি বেশ মজার একটি অঙ্ক, পৃথিবীর ভর এম তাকে জি ক্যাপিটাল আর আর ক্যাপিটাল জি দ্বারা প্রকাশ করতে বলেছে, জি বলতে অভিকর্ষ ত্বরণ আর ক্যাপিটাল আর বলতে পৃথিবীর ব্যাসার্ধ আর ক্যাপিটাল জি বলতে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। তো ছয় নম্বরটা কী করে করব আমরা, যে পৃথিবীর উপরে যদি একটা বস্তু থাকে, পৃথিবীর উপরে যদি একটা এম ভরের বস্তু থাকে, তাকে পৃথিবী যে বল দ্বারা টানে সেটা হচ্ছে মহাকর্ষ বল এবং সেটাই হচ্ছে বস্তুর ওজন। তো আমরা কী লিখব, এম ভরের বস্তু থাকলে তার ওজন ডাব্লিউ ইজুক্যাল টু এমজি এবং তার উপর মহাকর্ষ বল এফ ইজুক্যাল টু কী হবে, জি পৃথিবীর ভর এম এম বাই আর স্কোয়ার, যদি আর রেডিয়াস অফ আর্থ হয়। তো দুটিই সমান, একটা বস্তু পৃথিবী পৃষ্ঠে আছে, তার যা ওজন পৃথিবীর কেন্দ্র অভিমুখী যে বল সেটা এমজি, এটার কিছুই না, পৃথিবী আর এই ভরের বস্তুর মধ্যে মহাকর্ষ বলটাই হচ্ছে এই ওজন। তো মহাকর্ষ বল কত, জি এম এম বাই আর স্কোয়ার নিউটনের সূত্র থেকে, এই দুটোকে সমান করব, অতএব এফ ইজুক্যাল টু ডাব্লিউ, অতএব এফ ইজুক্যাল টু ডাব্লিউ বা জি এম এম বাই আর স্কোয়ার ইজুক্যাল টু এম জি, এম এম কাটলো, কীভাবে করে ক্যাপিটাল এমকে বাম দিকে রাখবো আমরা, তাহলে ক্যাপিটাল এম বাম দিকে রাখলাম, জি আর স্কোয়ার বাই জি, তাই তো, এটাই নির্দিষ্ট রাশিমালা, অর্থাৎ কিছুই না, আমরা জানি জি ইজুক্যাল টু জি এম বাই আর স্কোয়ার, তাহলে এখান থেকে লিখতে পারি এম ইজুক্যাল টু জি আর স্কোয়ার বাই ক্যাপিটাল জি, এটাই করতে বলেছে, এই যে জি ইজুক্যাল টু জি এম বাই আর স্কোয়ার, তাহলে এম ইজুক্যাল টু কী হবে, জি আর স্কোয়ার বাই জি। নেক্সট সাত নম্বর অঙ্কটিও একই টাইপের, একটি গোলাকার গ্রহের ভর এমপি, গ্রহটার ভর এমপি, তার ব্যাস আছে ডিপি ক্যাপিটাল ডিপি, একটি এম ভরের বস্তুকণা এই গ্রহের উপর অবাধে পড়লে তার ত্বরণ কী হবে, তাহলে এটাও আমরা করবো এইভাবে, ধরি ত্বরণ ত্বরণ বলতে এখানে মহাকর্ষীয় ত্বরণ, অভিকর্ষ নেওয়া যেহেতু অন্য গ্রহ, জিপি নিলাম, অতএব ওজন
অতএব বস্তুর ওজন সমান হচ্ছে w ধরি কি হবে m gp ওই গ্রহের উপরে বস্তুর ওজন হবে m gp ভর ভর তো সব জায়গায় সমান আর ওই গ্রহটাতে মহাকর্ষীয় ত্বরণ হচ্ছে জিপি তাহলে এম জিপি হচ্ছে বস্তুটার ওজন আর মহাকর্ষীয় বল এফ কি হবে জি মহাকর্ষ ধ্রুবক ভর গ্রহটার ভর হচ্ছে এমপি বস্তুটার ভর কত বস্তুর ভর আমরা এম ধরেছি ডিভাইড বাই এটা যদি গ্রহ হয় অন্য একটা গ্রহ ব্যাসার্ধ ব্যাস বলেছে ডিপি তাহলে ব্যাসার্ধ কী হবে ডিপি বাই টু এখানে বস্তুটা আছে বস্তুটা এম গ্রহটা হচ্ছে এমপি তাহলে জি এমপি এম আর নিচে হবে দূরত্ব ডিপি বাই টু এর হোল স্কোয়ার তাই তো দুটোকে যদি ইকুয়াল করে নিই তো অতএব এম জিপি ইজ ইকুয়াল টু জি এমপি এম ডিপি বাই টু তার হোল স্কোয়ার তাই তো কিছু না ওজন আর মহাকর্ষ বল ইকুয়াল করব ওজন মানে এম জি অন্য গ্রহ অন্য প্ল্যানেট তাই জি অফ প্ল্যানেট এম হচ্ছে ভর এটা হচ্ছে তার ওজন আর মহাকর্ষ বল কিছু না নিউটনের সূত্র প্রয়োগ করব জি এম এম বাই ডিস্টেন্সের হোল স্কোয়ার নিচে ডিস্টেন্স বলতে ডায়ামিটার হচ্ছে ডিপি তার রেডিয়াস হচ্ছে ডিপি বাই টু তাহলে এখান থেকে এম আর এম মরে গেল তাই তো তাহলে জিপি কী আসছে টুটা উপরে যাবে ফোর ফোর জি এমপি ডিভাইড বাই ডিপি স্কোয়ার এটাই হচ্ছে অ্যান্সার একেবারে সহজ নেক্সট আট নম্বর অঙ্কটি প্রত্যেকটা অঙ্কই খুব সোজা পৃথিবীর ও মঙ্গল গ্রহের ব্যাসার্ধ যথাক্রমে 64 সেমি ও 32 সেমি মানে অর্ধেক মঙ্গলেরটা অর্ধেক এবং পৃথিবীর ভর মঙ্গলের ভরের 10 গুণ যদি পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন 200 নিউটন হয় তবে মঙ্গল গ্রহে তার ওজন কত তো জি এর মানটার যদি আমরা এবার করতে পারি একদিকে পৃথিবীর ডাটা একদিকে মঙ্গল গ্রহের ডাটাগুলো প্রথমে তুলি পৃথিবীর ভর সমান এম মঙ্গলের ভর কী হবে পৃথিবীর থেকে পৃথিবীর ভর মঙ্গলের ভরের 10 গুণ এটা 10 গুণ বেশি আছে মানে 10 ভাগের 1 ভাগ তাহলে এম বাই 10 পৃথিবীর ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধ আর সমান হচ্ছে আচ্ছা এখানে আমরা পৃথিবী তো আর্থ তাহলে এম ই লিখি ব্যাসার্ধ আর্থ ইজ ইকুয়াল টু আর ধরি আর কেন ধরবো দেওয়াই আছে কত 6400 মঙ্গলের ব্যাসার্ধ আর মঙ্গল ইংরেজি মার্স তাহলে আর এম কত দেওয়া আছে 3200 তাই তো পৃথিবীর ভর এমই তাহলে মঙ্গলের ভর কী লিখব মাস অফ মার্স কত হবে পৃথিবীর যদি এম হয় সেটা হবে এম বাই 10 তাই তো যা ডাটা দিয়েছিল সেটাকে একটু গুছিয়ে লিখলাম তারপর কী বলেছে পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন এখানে বস্তুটার ওজন এখানে কোনো বস্তুর ওজন ডাব্লিউ আর্থে কত দেওয়া আছে 200 নিউটন তাহলে ওই বস্তুটারই ওজন
डब्ल्यू मार्से कत हो से बार करते हैं। ओजन मान कि ओजन मान हे महाकर्ष बलटाई ओजन, महाकर्ष बलटाई ओजन। तेल डब्ल्यू एम मार्से ओजन वस्तुटार और पृथ्वी ओजन डब्ल्यू इ। एम भर वस्तुर भर जो एम धरनी हमें एम भर वस्तुर ओजन एखे 200 न्यूटन। अच्छा एम एम भर ना धरले एखे हाँ धरे नहीं एम भर वस्तुर ओजन डब्ल्यू इन एत देवा आखने कत। तो डब्ल्यू एम, डब्ल्यू एम मान मार्से, मार्सर गल्प जी बोली तो जी एम एम मार्सर भर इंटू वस्तुटार भर हे एम डिवाइडेड बाय मार्सर रेडियस स्क्वायर। ये हे ओजन मान हे तर महाकर्ष बल। एखे नीचे लिखते पड़ी पृथ्वी तो जी एम आर्थ वस्तुटा मन कर एम भर बाय रेडियस अफ आर्थर स्क्वायर। एखे मानगला बसाले सब पे जा এটা ইজুকাল টু কি হবে জি জি কাটছে এম এম কাটছে মাস অফ মার্স এম বাই টেন। তাহলে এম বাই টেন ডিভাইডেড বাই আর এম স্কোয়ার, আর এম কত 3200। নিচেরটা উল্টো করে গুণ করে দেব আর ই, আর ই হচ্ছে 6400 স্কোয়ার ডিভাইডেড বাই এম ই, এম ই হচ্ছে এম, ঠিক লিখলাম না ভুল লিখলাম? এম এম এর মান এম বাই টেন, আর এমটা নিচে নেমে যাবে 3200 স্কোয়ার, এম ই নিচে থাকবে পৃথিবীর ভর এম, আর রেডিয়াস অফ আর্থ স্কোয়ার করে উপরে 6400 স্কোয়ার হলো। তাহলে আবার এম আর এম কাটলো, তাহলে কী হচ্ছে উপরে 6400 নিচে 3200 দুটার স্কোয়ার। তাহলে 64 আর 32 মানে হচ্ছে 2 এর স্কোয়ার, নিচে হচ্ছে 10। এই 10টা নিচে নামলো আর উপরে 64 আর 32কে ভাগ করলে 2 এর স্কোয়ার মানে 4, তাহলে 4/10। তাহলে ডাব্লিউ মার্স ইজ ইকুয়াল টু 4/10 ইনটু ডাব্লিউ অফ ই। আর্থে ওয়েট কত ছিল 200 নিউটন, তাহলে 4/10 ইনটু 200 নিউটন 20 × 4 = 80 নিউটন। নেক্সট 9 নম্বরটি, পৃথিবীর ঘনত্বের সমান ঘনত্ব বিশিষ্ট কোনো গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর 3 গুণ। একটি গ্রহ রয়েছে যার ঘনত্ব পৃথিবীর ঘনত্বের সঙ্গে সমান কিন্তু ব্যাসার্ধটা হচ্ছে 3 গুণ, তাহলে ওই গ্রহের অভিকর্ষ স্তরণ কত হবে পৃথিবীর যদি জি হয়? তাহলে অভিকর্ষ স্তরণের রাশিমালাতে ঘনত্ব আর রেডিয়াস রাখতে হবে, ঘনত্ব আর ব্যাসার্ধ দিয়ে। আমরা কী জানি জি ইজ ইকুয়াল টু জি এম বাই আর স্কোয়ার, পৃথিবীর জি। তো এখানে এম বলতে 4/3 পাই আর কিউব ইন্টু রো ডিভাইড বাই আর স্কোয়ার ইজ ইকুয়াল টু জি 4/3 পাই রো আর স্কোয়ার আর কিউব কাটলে আর আসে। আর পৃথিবীর ক্ষেত্রে এটা আসছে, অন্য কোনো গ্রহের ক্ষেত্রে এটা আর আসবে। এটা ধ্রুবক, এটা ধ্রুবক, এটা ধ্রুবক, এই তিনটা ধ্রুবক। তাহলে জি ইজ ইকুয়াল টু কে রো আর, পৃথিবীর ক্ষেত্রে ক্যাপিটাল আর, জেনারেল যে কোনো গ্রহের জন্য আর লিখতে পারি। তাহলে জি ইজ ইকুয়াল টু কে রো আর, এই ফর্মুলা দিয়ে করতে হবে। এখানে লেখা নাই মনে হয় এটা।
তাহলে পৃথিবীর ঘনত্বের সমান ঘনত্ব। বিশিষ্ট কোনো গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর তিন গুণ হলে তাহলে পৃথিবীর পৃথিবীর অভিকর্ষীয় ত্বরণ সমান জি, ওই গ্রহের ধরি ওই গ্রহের অভিকর্ষীয় ত্বরণ সমান জি পি, প্ল্যানেট মানে পি, তাহলে জি পি বাই জি ইজুক্যাল টু কী হবে, কে রো আর, তাহলে কে ঘনত্ব সমান বলেছে, ঘনত্ব কি সমান, তাহলে রো আর আর বলতে কি বলেছে প্ল্যানেটের রেডিয়াস কত, রেডিয়াস হচ্ছে পৃথিবীর তিন গুণ, তার মানে থ্রি আর, আর নিচে পৃথিবীর, পৃথিবীর তো এটা কেই হবে, ঘনত্ব একই রো আর পৃথিবীর রেডিয়াস হচ্ছে আর, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ জি, পৃথিবীর ব্যাসার্ধ সমান আর, গ্রহের ব্যাসার্ধ কি বলেছে পৃথিবীর থেকে তিন গুণ, আর ঘনত্ব সমান, ঘনত্ব সমান গ্রহটার কত ঘনত্ব র ধরি, তাহলে এটা এখান থেকে পাচ্ছি কে রো আর আর বাদ যাচ্ছে, তাহলে জিপি ইজুক্যাল টু থ্রি জি, অর্থাৎ যেহেতু এখানে ঘনত্বের কথা বলেছে, ব্যাসার্ধের কথা বলেছে, অভিকর্ষ ত্বরণের মান জানতে চেয়েছে, তাই অভিকর্ষ ত্বরণকে ব্যাসার্ধ আর ঘনত্ব দিয়ে প্রকাশ করে নেব, অথবা মনে রাখবো জি ইজুক্যাল টু কে রো আর, ঘনত্ব আর রেডিয়াস দিয়ে, যেহেতু এখানে ঘনত্বটাকে স্থির বলছে তাই এটাকে কে রো না করে কে আর ধরলেও করতে পারি, কে আর, রোটাকেও আমি কনস্ট্যান্টের মধ্যে ফেলে দিতে পারি, অসুবিধা নেই, কিন্তু সাধারণভাবে যদি এমন হয় যে ঘনত্বও পাল্টাচ্ছে রেডিয়াসও পাল্টাচ্ছে, তখন জি ইজুক্যাল টু কে রো আর, জি নিঃসন্দেহে ধ্রুবক, ফোর বাই থ্রি নিঃসন্দেহে ধ্রুবক, পাই নিঃসন্দেহে ধ্রুবক, কিন্তু রো পাল্টাপাল্টি করতে পারে, আর পাল্টাপাল্টি করতে পারে, এটা বিশেষ ক্ষেত্রে রোটাকেও স্থির রেখেছে কিন্তু পাল্টাতেও পারে, তাই কে রো আর এটা ঘনত্ব আর রেডিয়াস দিয়ে অভিকর্ষ ত্বরণের রাশিমালা, এটা মনে রাখতে হবে, সেটাকে এখানে বসালে জিপি ইজুক্যাল টু থ্রি জি, অর্থাৎ ওই গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের তিন গুণ। দশ নম্বর, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় কোনো বস্তুর ওজন ভূপৃষ্ঠের ওজনের ষোলো ভাগের এক ভাগ হবে, যেখানে আর এর মান মানে পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে 6400 কিমি, তো ভূপৃষ্ঠ থেকে মনে করলাম এইচ উচ্চতায়, অ্যান্সার দশ, ধরি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় বস্তুর ওজন, ধরি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় বস্তুর ওজন ভূপৃষ্ঠের 1/16 অংশ হয়, এইচ উচ্চতায় যদি হয় তাহলে কি লিখতে পারি, ওজন এইচ উচ্চতায় ইজুক্যাল টু 1/16 ওজন ভূপৃষ্ঠে সারফেসে, বা বস্তুর ওজন যদি বস্তুর ভর যদি এম হয় তাহলে এম জি ড্যাশ ইজুক্যাল টু 1/16 এম জি, মনে করলাম যে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ জি ড্যাশ সারফেসের জি, ভর একই থাকছে, তো এখান থেকে এম আর এম বাদ যাচ্ছে, এদিকে জি ড্যাশ ওদিকে জি আছে, জি ড্যাশের ফর্মুলা কী আমরা জানি, উচ্চতায় যদি উচ্চতা অনেক বেশি হয়
তাহলে জি ড্যাস ইজ ইকুয়াল টু জি ইনটু ওয়ান ইনটু না এটা জি বাই ওয়ান প্লাস এইচ ক্যাপিটাল আর তার হোল স্কোয়ার। এই যে ফর্মুলাটা আছে এখানে উচ্চতার জন্য, জি ড্যাস ইজ ইকুয়াল টু জি ডিভাইড বাই ওয়ান প্লাস এইচ ডিভাইড বাই আর তার হোল স্কোয়ার। অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যাবে অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকবে, যদি বেশি উপরে ওঠা যায় তাহলে এই ফর্মুলাটি প্রয়োগ করব, আর যদি এইচ এর মান আর এর তুলনায় নগণ্য হয় তাহলে এটা উপরে উঠে বাইনোমিয়াল হয়ে এই ফর্মুলাটা আসবে। অর্থাৎ যদি 2 মিটার 5 মিটার 10 মিটার উপরে ওঠা যায় তাহলে এই ফর্মুলা ইউজ করব, আর যদি পৃথিবীর ব্যাসার্ধের সমতুল্য বা কাছাকাছি ওঠা যায় তাহলে এই ফর্মুলাও ইউজ করব। এখানে 1/16 অংশ হয়েছে, তো ওজনটা যথেষ্ট পরিমাণ কমেছে, তার মানে অনেকটা উঁচুতে উঠেছে, তার মানে এই ফর্মুলাটা প্রয়োগ করব। তাহলে জি ড্যাস ইজ ইকুয়াল টু ফর্মুলাটা এখানে প্রয়োগ করব। জি ড্যাসের জায়গায় কী লিখব, জি ড্যাসের জায়গায় লিখব জি বাই ওয়ান প্লাস এইচ বাই আর তার হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু জি বাই 16। জি জি বাদ যাচ্ছে, তাহলে ওয়ান প্লাস এইচ বাই আর তার হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু 16, বা ওয়ান প্লাস এইচ বাই আর ইজ ইকুয়াল টু 4। নেগেটিভ হবে না এখানে, বা এটা এখান থেকে চলে আসলাম, তাহলে এইচ বাই আর ইজ ইকুয়াল টু 3, 4 মাইনাস মানে 3, বা এইচ ইজ ইকুয়াল টু 3 আর। কত উচ্চতায় উঠতে হবে, পৃথিবীর ব্যাসার্ধের 3 গুণ উচ্চতায়। তো পৃথিবীর ব্যাসার্ধ কত দেওয়া আছে, 6400 কিমি, তাহলে 3 × 6400 কিমি সমান 19,200 কিমি উচ্চতায়, 19,200 কিমি উচ্চতায় ভূপৃষ্ঠ থেকে, 19,200 কিমি উচ্চতায় ভূপৃষ্ঠে যে ওজন তার 16 ভাগের 1 ভাগ ওজন বাঁচবে, ওজনটা কমে যাবে যেহেতু জি এর মানটা কমে যাচ্ছে। কতটা ওজন, যত অংশ কমে অভিকর্ষ ত্বরণও তত অংশ, যত অংশ দাঁড়ায় ভূপৃষ্ঠের 1/16 অংশ হবে, তার মানে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ তার 1/16 অংশ ওইখানে অভিকর্ষ ত্বরণ হবে। অর্থাৎ জি ড্যাস ইজ ইকুয়াল টু, এই যে এখানে কাটাকাটি গেল, জি ড্যাস ইজ ইকুয়াল টু 116 জি, ওই উচ্চতায় অভিকর্ষ ত্বরণ হবে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের 1/16 অংশ। অভিকর্ষ ত্বরণটা যেমন হবে ওজনটাও তেমন হবে, কারণ ভর তো স্থির, জি এর পরিবর্তনে ওটা পরিবর্তন হচ্ছে। নেক্সট 11 নম্বর অঙ্কটি, 72 নিউটন ওজনের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর ব্যাসার্ধের অর্ধেক পরিমাণ উচ্চতায় তুললে তার ওজন কত হবে। পৃথিবীর যা ব্যাসার্ধ তার অর্ধেক পরিমাণ যদি ভূপৃষ্ঠ থেকে উপরে তোলা যায়, উচ্চতায় তোলা যায়, তাহলে 72 নিউটন ওজনের বস্তুটার ওজন কত হবে। তো আমরা 11 নম্বর অঙ্কটি করব। ডাব্লিউ ওজন কি দাঁড়াবে, ডাব্লিউ অ্যাট এইচ ইজ ইকুয়াল টু আর বাই টু ইজ ইকুয়াল টু কি হবে, এম যদি তার ওজন হয় এবং জি ড্যাস, জি ড্যাস ইজ ইকুয়াল টু কি, জি ড্যাস ইজ ইকুয়াল টু হবে জি ডিভাইডেড বাই ওয়ান প্লাস এইচ বাই আর তার হোল স্কোয়ার। পৃথিবীর পৃষ্ঠ থেকে, ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠা যায় অভিকর্ষ ত্বরণ কমে, ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ আর উপরে উঠলে কমে যেটা দাঁড়ায়, দুটার মধ্যে সম্পর্ক কী, জি ড্যাস ইজ ইকুয়াল টু জি ডিভাইড বাই ওয়ান প্লাস এইচ বাই আর তার হোল স্কোয়ার। এবার এইচ এর মান যদি খুব কম হয়, যে ভূপৃষ্ঠ থেকে 1 কিমি উপরে, 2 কিমি উপরে, 5 কিমি উপরে, 10-20-30 কিমি উপরে, তাহলে এই ফর্মুলা না, এটারই বাইনোমিয়াল করে নিয়ে এটাকে উপরে তুলে টুটাকে এদিকে নিয়ে এসে এটা হয়, অর্থাৎ 2, 5, 7, 10, 15, 20, 100, 200 কিলোমিটার হলে এই ফর্মুলাটা প্রয়োগ করব। আর যদি পৃথিবীর ব্যাসার্ধের কাছাকাছি উচ্চতা তোলা হয় তাহলে এই ফর্মুলাটা ইউজ করব। তাহলে জি ড্যাসের জায়গায় কী লিখব, জি বাই ওয়ান প্লাস এইচ বাই আর তার হোল স্কোয়ার। কতটা উচ্চতায় তোলা হয়েছে, এখানে এইচ
इज इक्वल टू आर बाय टू तले एच ए जगह आर बाय टू लिखबो तले एम जी नीचे वन प्लस एच ए जगह आर बाय टू डिवाइड बाय आर तर होल स्क्वायर एम जी एम जी माने डब्ल्यू इज इक्वल टू एम जी समान देवा आछे 72 न्यूटन তাহলে এম জির মান উপরে 72 আর নিচে হচ্ছে 1 প্লাস আর এ আর এ কেটে গেলে হাফ এত নিউটন 72 নিচে হচ্ছে 3 বাই 2 উল্টে গেলে হবে 2 বাই 3 2 বাই 3 মানে হচ্ছে স্কোয়ার করলে 4 বাই 9 9 আটে 72 আর 4 এ 32 নিউটন তাহলে 32 নিউটন হবে বস্তুটার ওজন আবারও বলছি জিডিএস ইজ ইকুয়াল টু উচ্চতায় উঠালে জিডিএস ইজ ইকুয়াল টু জি ডিভাইড বাই ওয়ান প্লাস এইচ বাই আর তার হোল স্কোয়ার কিন্তু এই এইচ এর মানটা যদি দুপাশ 7-10 কিলোমিটার হয় তাহলে এই ফর্মটা হবে জিডিএস ইজ ইকুয়াল টু জি ওয়ান মাইনাস টু এইচ বাই আর আর গভীরতায় হলে জিডিএস ইজ ইকুয়াল টু জি ওয়ান মাইনাস এইচ বাই আর এটা গভীরতায় এইচ না ধরে ডি ধরতে পারি ডেপথ বা অনেক অঙ্কে অনেক বইয়ে এইচও থাকে নেক্সট 12 নম্বর অঙ্কটি কি রয়েছে ভূপৃষ্ঠ থেকে 5 কিমি উপরে তুললে এই যে বললাম 5 কিমি 10 কিমি 500 কিমির নিচে যদি হয় তাহলে এই ফর্মুলাটা প্রয়োগ করব আমরা আর যদি 500 কিমির বেশি হয় তাহলে এই ফর্মুলাটা প্রয়োগ করব আমরা পৃথিবীর ব্যাসার্ধ 6400 500 কিমি পর্যন্ত এটা প্রয়োগ করব 500 উপরে হলে এটা প্রয়োগ করব এটা একটু মাথায় মনে রাখতে হবে তো 12 নম্বর কি রয়েছে ভূপৃষ্ঠ থেকে 5 কিমি উচ্চতায় তাহলে এইচ দেওয়া আছে 5 কিমি উচ্চতা এইচ ইজ ইকুয়াল টু 5 কিমি অভিকর্ষ ত্বরণ জি ডিএস সমান কত এটা বার করতে হবে পৃথিবীর ব্যাসার্ধ আর দেওয়া আছে আর ইজ ইকুয়াল টু 6400 কিমি আর পৃথিবী পৃষ্ঠে জি ইজ ইকুয়াল টু 9.8 মিটার পার সেকেন্ড তাহলে জি ড্যাশ বার করব কি করে বার করব আমরা জানি যে জি ড্যাশ ইজ ইকুয়াল টু জি যেহেতু 5 কিমি আছে তাই 1 মাইনাস 2 এইচ বাই আর এই সূত্র প্রয়োগ করব জি এর মান 9.8 1 মাইনাস 2 এইচ এইচ কত 5 কিমি তো 2 এইচ মানে 10 এটাও হাইট এটাও হাইট তাই এটাও কিমিতে তাই ইউনিট লেস হয়ে যাচ্ছে ভাগফলটা তাই অসুবিধা নাই দুটা একই ইউনিটে থাকলেই হলো 10 নিচে হচ্ছে 6400 এত তো 9.8 6400 থেকে 10 হচ্ছে বিয়োগ 64 শূন্য শূন্য কেটে দিলাম 640 থেকে এক বিয়োগ তাহলে যে 639 বাগ 640 এটা হিসাব করলে 9.78 এর মতো আসবে এত মিটার পার সেকেন্ড স্কোয়ার ক্যালকুলেটারে তোমরা করে নেবে 9.78 মিটার পার সেকেন্ড স্কোয়ার আসবে তো এইভাবে করতে হবে অঙ্কটার তাৎপর্য কি যে এখানে উচ্চতা বৃদ্ধিতে অভিকর্ষ ত্বরণ কমছে প্রথমটাতে উচ্চতা বৃদ্ধিতে অভিকর্ষ ত্বরণ কমছে কিন্তু এটাতে পৃথিবীর ব্যাসার্ধের অর্ধেক তাই এই ফর্মুলা প্রয়োগ করব জি ড্যাশ ইজ ইকুয়াল টু জি বাই ওয়ান প্লাস এইচ বাই আর হোল স্কোয়ার আর এখানে বলছে 5 কিমি 10 কিমির জন্য ওটা না এটাকে উপরে তুলে যখন এইচ মাস মাস লেস দেন আর হবে তখন জি ড্যাশ ইজ ইকুয়াল টু জি ইন্টু ওয়ান মাইনাস টু এইচ বাই আর হবে থিওরিটিক্যালি আমরা করেছি ভিডিওগুলো দেখবে আশা করি ক্লিয়ার হবে কনসেপ্ট তো এটা প্রয়োগ করব আর এইচ আর আর যদি পাশাপাশি হয় তাহলে এই ফর্মুলাটা প্রয়োগ করব তার জন্য এটাতে কোন ফর্মুলা প্রয়োগ করব সেটা চেক করার জন্য এই অঙ্কটি দেওয়া 200 নিউটন ওজনের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে আর বাই টু পরিমাণ নিচে নামালে নিচে নামিয়েছে তাতেও তার ওজন কমবে যেহেতু অভিকর্ষ ত্বরণ কমে যায় তার ওজন কত হবে আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর বাই টু পরিমাণ নামানো হয়েছে তাহলে ওজন কোথায়
जेखने डेप्थ इज इक्वल टू आर बाय टू, आर बाय टू परिमाण नीचे ओजन कत इज इक्वल टू कि हबे एम जि डैश कि देवा आछे डब्ल्यू इज इक्वल टू एम जि समान देवा आछे 200 न्यूटन प्रदत्त। एबार एटा कि लिखलाम, एटा लिखछि ओजन ওয়েট কোথায় ডেপথ আর বাই টু তে, তাহলে আর বাই টু তে এম আর বাই টু তে জিডাস, এটা হচ্ছে ওজন। জিডাস কোথায়, গভীরতায় জিডাসের ফর্মুলা কি, গভীরতায় হচ্ছে জিডাসের ফর্মুলা হচ্ছে জি ইন্টু ওয়ান মাইনাস এইচ বাই আর, মনে রাখবে উচ্চতা এখানে 2h ছিল বাইনোমিয়ালে আর গভীরতা এখানে h, এইচ তো না ডেপথ, যেহেতু ডি দিয়ে করলেও হবে ডি বাই আর। ডি এর মান কি দেওয়া আছে, ডি ইজ ইকুয়াল টু দেওয়া আছে আর বাই টু, বা এমজি, এমজির মান 200 নিউটন, ওয়ান মাইনাস ডি এর মান হচ্ছে আর বাই টু ডিভাইড বাই আর, সমান হচ্ছে 200 নিউটন, ওয়ান মাইনাস হাফ সমান হচ্ছে 200 ইন্টু হাফ সমান হচ্ছে 100 নিউটন ওজন। এবার 14 নম্বর অঙ্কটি, যদি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় এবং ডি গভীরতায় জি এর মান সমপরিমাণ কমে যায় তাহলে এইচ আর ডি এর মধ্যে সম্পর্ক কী, সরি তাহলে জি ড্যাশ অ্যাট এইচ আর জি ড্যাশ অ্যাট ডি দুটোই সমান, সমপরিমাণ কমে যায় মানে সমপরিমাণ থাকে, তো দুটাই যদি সমান হয় আমরা উচ্চতায় ওই এখানে একটা জিনিস ছিল এইচ অ্যান্ড ডি মাছ মাছ লেস দেন আর, কারণ হাইটের কোনটা ফর্মুলা ইউজ করব, এটা উচ্চতা বৃদ্ধিতে কমে যায় এটা উচ্চতা বৃদ্ধিতে কমে যায়, এটা তখন ইউজ করব যখন এইচ মাস মাস লেস দেন আর, উচ্চতাটা আর এর তুলনায় কম, পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় অনেক কম, তখন তো এটা উল্লেখ করা আছে, তাহলে এখানে লিখব জি ওয়ান মাইনাস টু এইচ বাই আর, আর গভীরতায়, গভীরতায় একটাই ফর্মুলা জি ইন্টু ওয়ান মাইনাস এইচ বাই আর, দুটোই সমান বলেছে প্রশ্নে, তাহলে জি আর জি দুই দিকেই বাদ, ওয়ান আর ওয়ান দুই দিকেই বাদ, মাইনাস মাইনাস দুদিকেই বাদ, আচ্ছা একবারে না করে ওয়ান মাইনাস টু এইচ বাই আর, এখানে এইচ ধরলে কী করে হবে, এখানে ডি ধরবো আমরা, তারপরে তো সম্পর্কটা করতে পারবো, ডি দেওয়া আছে ইজ ইকুয়াল টু ওয়ান মাইনাস ডি বাই আর, তাহলে টু এইচ ওয়ান ওয়ান কাটলো মাইনাস মাইনাস কাটলো, তাহলে টু এইচ বাই আর ইজ ইকুয়াল টু ডি বাই আর, আর আর বাদ যাচ্ছে তাহলে ডি ইজ ইকুয়াল টু টু এইচ, ডি ইজ ইকুয়াল টু টু এইচ, এটা হচ্ছে সম্পর্ক। এবং সংক্ষেপে বলা হয় যে সমপরিমাণ অভিকর্ষ স্থলন কমানোর জন্য নিচে উপরে যতটা যেতে হয় নিচে দ্বিগুণ যেতে হয়, উপরে ডবল কমে নিচে সিঙ্গেল কমে, তাই সমান কমাতে গেলে উপরে অর্ধেক যেতে হবে নিচে যতটা যাব, তাই ডি ইজ ইকুয়াল টু টু এইচ, গভীরতায় ডবল যেতে হয় আর উচ্চতায় অর্ধেক, ডি ইজ ইকুয়াল টু টু এইচ হচ্ছে সম্পর্ক। অর্থাৎ সমপরিমাণ কমাতে গেলে গভীরতায় কতটা যাব, উচ্চতায় যা যাব গভীরতায় ডবল যেতে হবে, তাহলে সমপরিমাণ অভিকর্ষ স্তরণ কমবে। ওকে আজকের জন্য এই পর্যন্তই, থ্যাংক ইউ।